আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মুরগি দিয়ে তৈরি করা খুবই ভিন্ন স্বাদের মজাদার একটা রেসিপি, কোরিয়ান্ডার চিকেন কিংবা গ্রিন চিকেন। হায়দ্রাবাদি চিকেন হিসাবেও কিন্তু এটা বেশ পরিচিত। খুবই অল্প কিছু উপাদানে খুবই কম সময়ে ঝটপট তৈরি করা যায়। ব্যাচেলারদের জন্য কিন্তু পারফেক্ট একটা রেসিপি। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক আর শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করছি। মূল রান্নায় যাওয়ার আগে এখানে আমি একটা পেস্ট তৈরি করব। আর পেস্টের জন্য আমি এখানে মুরগির পরিমাণের অনুযায়ী এখানে পেঁয়াজ কুচি নিয়ে নিলাম, একটা বড় সাইজের পেঁয়াজ, আদা আর রসুন। আজকে আমি এখানে 1 কেজি পরিমাণ মুরগি রান্না করব। আপনি যতটুকু মুরগি রান্না করবেন তার উপরেই কিন্তু পরিমাণটা নির্ভর করে। এখন আমি এর মধ্যে যোগ করব পুরো হ্যান্ডফুল ধনিয়া পাতা। ধনিয়া পাতার পরিমাণটা কিন্তু রান্নায় বেশি ব্যবহার করা হয়। আর দিয়ে দিলাম পুদিনা পাতা। আর আজকে রান্নায় আমি কোনো শুকনো মরিচ ব্যবহার করব না, এই কারণে কাঁচামরিচের পরিমাণটা কিন্তু একটু বেশি হবে। এখানে আমি 6টা কাঁচামরিচ ব্যবহার করছি, তবে স্বাদটা কিন্তু পুরোপুরি আপনার উপরেই নির্ভর করে। আর এখানে গ্রিন সব কিছু একটু বেশি ব্যবহার করা হয়, যেহেতু এই আইটেমটার নামই হলো গ্রিন চিকেন। এখন আমি অল্প একটু পানি দিয়ে এরকম একটা ফাইন পেস্ট করে নিব। এখানে আমি 1 কেজির থেকে একটু বেশি পরিমাণের মুরগি ব্যবহার করছি। আমি এখানে মুরগির থায়ের অংশটা নিয়েছি। আপনি চাইলে কিন্তু মুরগির যে কোনো অংশ দিয়ে এটা রান্না করতে পারেন। এখন আমি মুরগির মধ্যে আগে থেকে করে রাখা পেস্ট পুরোটাই ঢেলে দিব। আর এর মধ্যে এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ। আমি এখানে দিচ্ছি 1 টিস্পুন পরিমাণ লবণ, হাফ টিস্পুন পরিমাণের হলুদের গুঁড়া, হাফ টিস্পুন পরিমাণের ধনিয়া গুঁড়া, হাফ টিস্পুন পরিমাণের জিরার গুঁড়া, হাফ টিস্পুন পরিমাণের গরম মশলা। আর এর মধ্যে দিয়ে দিব প্রায় 1 টিস্পুন পরিমাণের লেবুর রস। এই রেসিপিতে কিন্তু অন্যান্য রেসিপির চাইতে তুলনামূলক খুবই কম মশলা ব্যবহার করা হয়। এখন আমি সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর মিশিয়ে নেওয়ার পরে আপনি চাইলে এটা ম্যারিনেশনে রাখতেও পারেন কিংবা সরাসরি রান্নাতেও চলে যেতে পারেন। রান্নার জন্য একটা ফ্রাই প্যানের মধ্যে আমি 3 টেবিল স্পুন পরিমাণের কুকিং অয়েল নিয়ে নিলাম, যে কোনো তেল হলেই হবে। আর তেলটা হালকা গরম হয়ে আসলে আমি এই গরম মশলার গোটা মশলাগুলো তেলের মধ্যে যোগ করব। এখন হালকা একটু ফোড়ন তুলে নেওয়া পর্যন্ত অপেক্ষা করব। যখন হালকা একটা ঘ্রাণ বের হওয়া শুরু করবে গোটা মশলা থেকে, এর মধ্যে আমি যোগ করব মশলা মাখানো সে চিকেনগুলো। আজকে রান্নায় কিন্তু আমি কোনো বাড়তি পানি ব্যবহার করব না। এখন চিকেনগুলো তেলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে প্রায় 5 মিনিটের মতো রান্না করব মিডিয়াম আর লো ফ্লেমে। এ পর্যায়ে কিন্তু আপনার চিকেনগুলো নাড়ার একদমই প্রয়োজন নেই। প্রায় 5 মিনিট পরে কিন্তু চিকেন থেকে বেশ খানি পানি বের হয়ে এসেছে। আমি এখন খুব ভালোভাবে আরেকবার নেড়ে দিব। নাড়া দিয়ে ঢেকে দিয়ে আবারও রান্না করব 5 মিনিটের মতো। কিন্তু এই পর্যায়ে কিন্তু মাঝে মধ্যে আপনার একটু নেড়ে দিতে হবে। আরও 5 মিনিট ঢাকনা দিয়ে কষানোর এ পর্যায়ে কিন্তু চিকেন থেকে বেশ খানি পানি বের হয়ে এসেছে। আমি আরেকবার খুব ভালোভাবে নেড়ে দিয়ে চুলার আঁচটা একদম মিডিয়াম লো ফ্লেমে রেখে নেড়ে আর এভাবে ঢেকে কষিয়ে রান্না করব যতক্ষণ না পর্যন্ত চিকেনের পানিগুলো খুব ভালোভাবে শুকিয়ে আসে। চিকেনের পানি কিন্তু প্রায় শুকিয়ে এসেছে। আমি আবারও খুব ভালো করে চামচ দিয়ে নেড়ে দিব। আর এই পর্যায়ে আমি এর মধ্যে যোগ করব 1 টিস্পুন পরিমাণের সুগার। সুগারটা দেওয়ার চেষ্টা করবেন, কারণ ধনিয়া পাতা আর পুদিনা পাতা যে ঝাঁঝালো একটা ঘ্রাণ, এই সুগারটা দেওয়ার কারণে কিন্তু অনেকখানি অ্যাডজাস্ট করবে। আর পানির পরিবর্তে এই পর্যায়ে আমি ব্যবহার করব হাফ কাপ গরম দুধ। আপনি চাইলে পানিও ব্যবহার করতে পারেন, কিন্তু দুধ ব্যবহার করলে কিন্তু এই রেসিপির স্বাদটাই অনেকখানি চেঞ্জ হয়ে আসে। আমি আবারও খুব ভালোভাবে মিশিয়ে দিব আর ঢাকা দিয়ে আবার রান্না করব 4 থেকে 5 মিনিটের মতো। প্রায় 4 থেকে 5 মিনিটের মতো ঢাকা দিয়ে রান্না করার পর্যায়ে কিন্তু আমার চিকেনগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটা অনেকখানি ঘন হয়ে এসেছে। আপনি চাইলে এই পর্যায়ে চুলোর আঁচটা বন্ধ করে দিতে পারেন কিংবা চুলোর উপরে রেখে কিন্তু ঝোলটা আরেকটু গাঢ় করে নিতে পারেন। ব্যাস তৈরি হয়ে গেল খুবই মজাদার আর ভিন্ন স্বাদের সুস্বাদু এই গ্রিন চিকেন। খুবই মজাদার এই গ্রিন কোরিয়ান্ডার চিকেনটা কিন্তু তৈরি করতে লাগেও খুব অল্প মশলা, আর তৈরিও হয়ে যায় ঝটপটে। আপনি এই আইটেমটি অনায়াসেই পরোটা কিংবা নানের সাথে পরিবেশন করতে পারবেন, কিংবা চাইলে পোলাও কিংবা রাইসের সাথে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক আর শেয়ার করে ফ্রেন্ডস আর ফ্যামিলিকে দেখার সুযোগ করে দিবেন। প্লিজ এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, নতুন সব মজাদার আর সহজ রেসিপি পেতে
আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকে এ পর্যন্তই। আমি আবারও হাজির হব নতুন কোনো সহজ আর মজাদার রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।